Hello guys, good morning, happy rainy day, happy Sunday, welcome back to my channel Suchi's vlog। তো দেখো আমি চলে এসেছি আজকে সানডেতে চা নিয়ে। তো চলো ব্লগটা এবার শুরু করি। চলতে চলতে কত দূর পৌঁছে গেছে, দাদার রুমে চলে এসেছে। আর দাদা কি করছে? এসো, দাদাকে দেখতে এসছে। দাদা তো যে পাজল বক্স নিয়ে বসে পড়েছে, দেখো পাজল বক্সে কি সাজাচ্ছে। বাড়ি তৈরি হচ্ছে তো নাকি? এই চার্জার না কিসের তার মুখে দিচ্ছে বদমাস। চলো হাঁটি হাঁটি করে যা, দাদা কাছে যা। রেডি করে ফেলেছি গরমা গরম আলু পরাঠা, একদম ধোঁয়া উঠছে। চলে আয়। এই যে ওর জন্য রেডি করে ফেলেছি গরমা গরম আলু পরোটা। একটাই দিয়েছি যেহেতু এগুলো খুব ভারী হেভি টিফিন হয়, তাই জন্য একটাই দিয়েছি, বেশি দেওয়া উচিত না। আর সেজওয়ান চাটনি ওর বাবা এনেছে, এটা খুব ঝাল হয় তো ওকে একটুখানি দিয়েছি, স্পাইসি হয়। আর টমেটো সস দিয়েছি, এটাও খেয়ে নেবে। তো আমরা এই চাটনির সাথেই খাবো। হ্যালো, কাজের ফাঁকে অনেকক্ষণ পর আমি আবার এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। শরীরটা আমার একদমই ভালো নেই, খুব উইক লাগছে। কাল থেকে শরীরটা একটু খারাপ হয়ে আছে। আজকে সানডে তো আজকে আর বাজারে যাইনি। প্রত্যেক সানডেতে তো সেই দূরের যে বাজারটা সেখানে যাওয়া হয়, আজকে যাইনি। কেননা তোমরা তো আগের ব্লগে মনে হয় যে বলেছিলাম যে প্রচুর মাছ একসাথে রান্না করা হয়েছে ফ্রিজটা খারাপ হয়ে যাওয়ার কারণে। সে কারণে আর এই সপ্তাহে বলেছি একদম মাছ নয়, কারণ আমার ভালো লাগছে না, একদম মাছের গন্ধটা স্মেলটাই কেমন লাগছে। তো আজকে ওই রান্না করছে, সানডে শরীরটাও আমার ভালো নয়। ও রান্না করছে, আমি এদিকে সব ঘরদোর গুছোচ্ছি, এই সমস্ত কাজ করছি। তো দারুণ রান্না করছে, যেটাই করুক দেখাবো তোমাদেরকে, অবশ্যই দেখাবো। এই আর কি, মেঘলা করেছে, বৃষ্টির ওয়েদার, খুব খিচুড়ি খাওয়ার মন হয়েছিল, কিন্তু সবাই খিচুড়িটা আবার বাড়িতে ভালোবাসে না, আমিও অতটা মানে করি না পছন্দ। তো বৃষ্টিটা থেমে গেল, আর একটু হলে ভালো হতো। দেখো মেঘলা আকাশ করে রয়েছে। পকোড়া ভাজা হচ্ছে এদিকে, মানে ভাজা হয়ে এসছে। এখানে কয়েকটা, এই তো এই একটা খাচ্ছি। হ্যাঁ না না এখন কেন? আরে একটুখানি খেলে কিছু হবে না। দেখো একটা পকোড়া খাচ্ছি, খেতে দিচ্ছে না। একটুখানি ভাজা খাবো, কে এসছে দেখো, মজা আছে। কি করছিস? ব্যাস ব্যাস, যা ঠাম্মি বলছে আবার উল্টে দিচ্ছে, এটাই ওর খেলা। কিছুতেই গুছোতে দেবে না দাদার রং পেন্সিলের বক্স, আগেকার অনেক ছোটোবেলাকার। এ মুখে দিবি না কিছু, ছোটো ছোটো আছে সব, তুলে দাও, গুছিয়ে দাও। গুছিয়ে নাও। যা Oh my god.
খাবার খেতে হবে তো, খাবারটা খেতে হবে তো। এগুলো খেলো, এগুলো খেলো। চলে তো খাচ্ছে না। তোজো যখন খেতে বসে এরকম করে, খেতে চায় না, তখন আমি আমার বড় ছেলেকে দিয়ে ওকে একটু বকা খাওয়াই। দাদাকে একটু ভয় পাওয়া শুরু করেছে নতুন নতুন, চুপচাপ খেয়ে নেয়। দেখো দাদা বকছে কেমন চুপ করে তাকিয়ে আছে। বেশি নয়, সব ওইটা ছোট মোষ, দেখো মোষ না হাতি যেন মনে হচ্ছে, কত মোষ। ভ্যাস ভ্যাস যা রা হ্যায়, কি বিশাল চেহারা। এইগুলো যদি আমার স্কুটির সামনে এসে পড়ে, ওরে বাবা, এটা যেন হাতি। এইটা দেখো না, ওরে বাবা, কাদা মেখেছে গোটা গায়ে। না না, বুকে বুকে পা তুলবে না, কি চেহারা, পেটটাই কি বড়, বাপরে। তাহলে এই এতগুলো এরকম রাস্তার মোড়ে মোড়ে হয়ে থাকে। 11টা। স্নান সেরে আমি চলে এসেছি, এইবারে লাঞ্চের আয়োজন করছি। প্লেটগুলোরও কিচেন থেকে আনতে গিয়েছিলাম। এই যে সানডেতে আমাদের একটু বেলা হয়, তাই ছেলেকে আমি আগেই খেতে দিয়ে দিই, মানে ওরটা টাইমটা ঠিকঠাকই রাখি সব সময়। বেড়ে নিয়েছি আমরা একে একে, ছেলে খেয়ে উঠে গেছে, এবার আমি বাড়ছি আমাদেরটা, আমাদের মানে বাড়া শুরু করেছি। এই যে আজকে করেছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, ওই করেছে সব রান্নাটা। তো এবার চলো আমরা লাঞ্চটা করে নিই। কাছাকাছি হয়েছে আজকে, দেখেইছিলে। বৃষ্টি দেখো, 5টা বাজে, 5:12, বৃষ্টি প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে। কি অবস্থা, মুষলধারে বৃষ্টি, এটাকেই বলে মুষলধারে বৃষ্টি। উফ, এই যে লাইটটার এখান দিয়ে বোঝা যাচ্ছে, আমার খুব ভালো লাগে বৃষ্টি দেখতে। ছোটবেলায় প্রায় সময় বৃষ্টিতে আমি প্রচণ্ড ভিজতাম, আর বৃষ্টিতে ভিজেই আমার বেশিরভাগ জ্বর সর্দি কাশিটা হতো। মায়ের কাছে বকাও খেতাম সেরকম। তো এখনও সেই অভ্যেসটা রয়ে গেছে। দেখো আমি বৃষ্টিতে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করতে খুব ইচ্ছা করছিল, তাই একটুখানি গান গাইছিলাম, ভালো লাগছিল খুব। আসলে নিজেকে আমি আর থামিয়ে রাখতে পারিনি, এটাই ব্যাপার। ভিজতে তো পারছি না যেতে, এই ব্যাপার। ভালো লাগছে না? টিফিন একটু রেডি করছি, ছেলেটা খাবে বলছে। এই একজন চলে এসছে, ব্যাস সবেতে এবার হাত দেবে। ইনস্ট্যান্ট নুডলস, সেভিয়ান ইনস্ট্যান্ট নুডলস, চাউমিন। না, এটা ইনস্ট্যান্ট নুডলস, ভেজ কিনে দিলে মশলা দেওয়া। চাউমিনটা যেমন করতে হয় সেভাবে করতে হয়। চলেন, আমিও একটু ইচ্ছা করলো, যেহেতু ব্যাপারটা ঝাল মতলব তিখা, তাই আমারও ইচ্ছা করলো ইনস্ট্যান্ট নুডলস একটু খেয়ে দেখতে। একদম অল্পই নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো আমি একটু খেয়ে নিই। হঠাৎ খুব শখ হয়েছিল ফলস নোক কিনে লাগাবো, তাই লাগাচ্ছিলাম, লাগিয়ে আমি নেল পলিশ পরছিলাম, দেখো তোমরা। তো চলো বাই, টাটা, গুড নাইট। অনেকটা রাত হয়ে গেছে, আমি ছেলেদেরকে ঘুম পাড়াবো, আমার ডিনারও হয়ে গেছে। তো আমার সঙ্গে তোমাদের আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। তো আজকের মতন টাটা।